ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ইচ্ছে চ্যানেলে আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটাও খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো এটাও তোমাদের মোস্ট রিকোয়েস্টিংই ভিডিও বলতে পারো। পার্ট 1, পার্ট 2, পার্ট 3 পর্যন্ত আমার এটা দেয়া হয়ে গেছে। তো আবার আমি এই ভিডিওটারই পার্ট 4 নিয়ে চলে এসেছি। তো থাম্বনেলিং দেখে তো এতক্ষণে বুঝেই গেছো আজকে আমি কি ভিডিও করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আবার নোজ স্নিজিং ভিডিওটা করতে চলেছি। দেখা যাক আসে কিনা। আজকে লাস্ট বার তো সেরকম ভাবে আসেনি বলবো না, 8টা না 9টাতে ব্যাস হয়ে গেছে। আজকে কটা আসবে আমি নিজেও জানি না, কারণ ঠান্ডা কিছুই তো লাগা নেই। ঠান্ডা লাগলে তো আমাকে দেখাই খুঁজেই পাওয়া যাবে না, বলে এত হাঁচি দিতে থাকি। তো এমনি সময় হাঁচি কটা আমি নিজে থেকে মানে কি বলবো বার করতে পারি, দেখা যাক। তো তার আগে বলে দিই, সবার আগে আমার পরিবারে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটি যদি এখনো কেউ সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, কারণ এরকম মজাদার ভিডিও দেখতে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখতে হবে। আর চলো বেশি বক না করে তোমরা বিরক্ত হওয়ার আগেই আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। তো আজকেও আমি নিয়ে নিয়েছি ধূপকাঠির কাঠি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেপার, নিয়ে নিয়েছি এই যে কাগজ নিয়ে নিয়েছি। তো চলো শুরু করা যাক। আর বেশি বক করলে এবার তোমরা আমাকে খুশি দিয়ে দেবে। তো চলো, কিতনা বড়া। তো চলো শুরু করা যাক। সুরসুরি দিয়ে শুরু করে দিই। সুরসুরি লাগছে। One, two. আমাকে একজন মানে কমেন্ট করে বলেছিল কন্টিনিউ 10 মিনিট করতে। দেখা যাক কন্টিনিউ 10 মিনিট কি, দেখি কতক্ষণ করা যায়। Three, 4, 5, 6, 7। আজকে এত তাড়াতাড়ি 7। এইট। আজকে এত ফাস্ট 8 হয়ে গেল, আমি বুঝতেই পারছি না। নাইন, 10। দেখো গা গুলো দেখো কাটা দিয়ে দিচ্ছে, দেখো লোমগুলো খাড়া হয়ে গেছে। চোখ দেখো 10 হয়ে গেছে, 10টা।
11 12 প্রচন্ড হরিয়ানায় ঘেমে যাচ্ছি, কিচ্ছু নেই। তা বলতে হবে কিছুক্ষণের মধ্যে 12টা তো করতে পেরেছি, এবার দেখা যাক এদিকটা। সুশ্রী 13 14 15 16 পুরো রেকর্ড পুরো ক্লোজ, মানে পুরো ভেঙে দিয়েছি সব রেকর্ডগুলো আগের ভিডিওগুলোর। লাস্টবার আমি 12 পর্যন্ত করতে পেরেছি, আজকে 16 হয়ে গেছে। কিচ্ছু নেই, আমার কিছু বেরোয় না। ঠান্ডা লাগলেও আমার না জল বেরোয়, কোনো কিছু বেরোয় না, মাল মশলা। $17 18 19 20 20টা অনেক অনেক, 12টার থেকে আমি 20টায় এসে পৌঁছেছি। ভাবো, ওখানেও 10 মিনিট 12 মিনিটের ভিডিও ছিল, আজকেও হচ্ছে। তো দেখো চোখের অবস্থা। চলো এবার কাগজটা দিয়ে করে দেখি, কারণ এটা দিয়ে তো আর হচ্ছে না। 20টা কিন্তু করে দেখিয়েছি বলতে হবে।
খুলে গেল কাগজটা। তৈরি। কাগজ দিয়ে হয় না আমার। তো অ্যানাদার কাটি নিয়ে নিলাম, দেখি একুশটা। ফ্যানটা চালাইনি না, এর জন্য ঘামাচ্ছি, কারণ ফ্যান চালালে সাউন্ডটা কেমন ভবা করে। দেখো আবার প্রথমের সাউন্ডটা ভবা করছিল। এই দেখো কিচ্ছু নেই। তো আর তো আসছে না, তো চলো 21 অব্দি রাখি। যাই হোক, লাস্ট বার আমি 12টা কমপ্লিট করেছিলাম। আমি আর আমার হাজবেন্ডের মধ্যে যেটা হয়েছিল সেটা আমি 12টা করতে পেরেছিলাম। তো এবার অনেকটা এগিয়েছি, 21টা কম মনে করো না। তো দেখো ঘামিয়ে আমি একদম জল হয়ে যাচ্ছি, এই দেখো জল ঝরছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য দেখো ঘামিয়ে গেছি। সকলে সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমার ভিডিও দেখতে থাকবে। আর আজকের ভিডিওটা ভালো হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না যে আজকের ভিডিওটা তোমাদের কিরকম লেগেছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। এবং আমার পরিবারে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটি যদি এখনো কেউ সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, কারণ আমি যদি এরকম মজাদার ভিডিও ছাড়ি সবার আগে তোমরা দেখে নিতে পারবে। তো আজকের ভিডিওটা হয়তো আমি তোমাদের মানে তোমরা যেরকম বলেছিলে সেরকম করতে পেরেছি, অনেকটাই আজকে আমি করেছি। হ্যাঁ, তোমরা যেটা বলেছিলে যে আনলিমিটেড সিজিং, আমার দেখছো তো সিজিং তো আসেই না, কি করবো, শুধু মানে যেটা বেরোয় সেটা পরিষ্কার। দেখো এতবার হাঁচি দিলাম, 21টা হাঁচি দিলাম, একটাও বারও তোমাদের মনে হয়েছে আমার কিছু বেরিয়েছে? আমার না ঠান্ডা লাগলেও কিছু বেরোয় না, শুধু আমার একটা অভ্যাস এরকম টানার অভ্যাস, তাছাড়া কিছু না, সব সময় জল বেরোয়। তো চলো বেশি আরো বক বক করলাম না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।